আসসালামু আলাইকুম। আমি আব্দুল করিম, এইচবিএইচি লার্নিং ভিডিওর পক্ষ থেকে আজকে আপনাদের মাধ্যমে আরেকটা ভিডিও আপলোড করতেছি। যে যারা এসি, যে উইন্ডো এসি টাইপের যে এসি যতগুলি এর ভিতরে যে জিনিসপত্রগুলি থাকে তা আমি এক এক করে পার্টস আলাদাভাবে সব পার্টসগুলি দেখাবো আপনাদের মাধ্যমে। তা আমি প্রথমে শুরু করতেছি যে সিলেক্টর সুইচ এসির হাই, লো, মিডিয়াম, ঠান্ডা, গরম প্রত্যেকটা মানে এই সিলেক্টর সুইচের দ্বারা হয়ে থাকে। তো এই সিলেক্টর সুইচটা হইলো অনেক রকম থাকে। এটা দেখেন, আপনারা দেখেন, এটা আছে এরকম আমার কাছে। তো এরকম অনেক 3-4 আইটেমের হয়ে থাকে। তো অনেক আইটেম ইউজ করা যায়। তো এটা হইলো এটার নাম হইলো সিলেক্টর সুইচ। তো এই জিনিসটা আপনারা দেখে রাখবেন। যদি এটার মধ্যে লাগভাগ সব কোয়ালিটি একটু ডিফারেন্স থাকবে, একটু বড় সাইজ হবে, একটু ছোটো সাইজ হবে। তো এর মধ্যে কোনো সমস্যা নাই, যে আপনারা এটা চিনা রাখতে পারবেন। তো এরপরে দেখেন আমি দেখাইতেছি থার্মোস্ট্যাট। ওই যে থার্মোস্ট্যাট, এটা হইলো রুম টেম্পারেচার। এটা আছে রুমের যে ঠান্ডা হয়ে গেলে আপনাদের কম্প্রেসারটা বন্ধ করবে। এটার দ্বারাই কম্প্রেসার বন্ধ হয়। যদি আপনার রুমটা ঠান্ডা হয়, যে এই যে একটা দেখেন, এটার একটা সেন্সার আছে নাম্বার। তো এটা ঠান্ডার মেঝে, এটার বডিটার মেঝে এই সেন্সারের মেঝে ঠান্ডা লাগলে অটোমেটিকলি এটা কম্প্রেসারটা বন্ধ করে দিব। তো এটার নাম হইল থার্মোস্ট্যাট। তো এরপরে যে আরেকটা আছে, ওই যে দেখেন যে ভিতরে ঠান্ডা বাতাসটা দেয়, এই যে ঠান্ডা বাতাসটা দেয়, এটা হইলো ব্লোয়ার। এটার নাম হইলো ব্লোয়ার, যা ভিতরে ঠান্ডা বাতাস দিবে। তো এটা দেখে নামেন, এটার নাম হইলো ব্লোয়ার। তো এই জিনিসটা নামটা খেয়াল রাখবেন। এটা হামেশা অনেক সময় বাইঙ্গা যায়। এটাই অনেক কমপ্লেন আসে, যারা এই ফিল্ডে কাজ করেন তারা হয়তো জানেন। এটা প্রায় সময় এটা কিছুদিন পরে পরে যে প্লাস্টিকেরগুলি আছে, তো এর মধ্যে আবার 2-3 কোয়ালিটি আছে, লোহারও আছে। তো অনেক বর্তমানে এখন প্লাস্টিকেরই বেশি পাওয়া যায়। তো এইটা আপনারা এটা প্লাস্টিকের ইউজ করে সবচেয়ে ভালো। তো এটা নাম হলো ব্লোয়ার। আর একটা জিনিস দেখেন, এটা হইলো বাইরে গরম বাতাস দিবে। এই যে গরম বাতাস আপনারা দেখে রাখেন, এটা গরম বাতাস। এটা হইলো বাহিরে গরম বাতাস দিবে। এটার নামও ফ্যান ব্লেড হয়, এটাও ফ্যান হয়। তো এটা বাহিরে শুধু গরম বাতাস দিবে। এটার মধ্যেও কয়েক কোয়ালিটি থাকে, এক এক কোম্পানি এক এক রকম করে বানায়। তো এটার নাম ফ্যান ব্লেড। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন, ওই যে দেখেন, এটার নাম হইল ক্যাপাসিটার। এটা হইলো আপনাদের কম্প্রেসার যদি চালান, তাহলে এই ক্যাপাসিটারটা দরকার। এটা ছাড়া কম্প্রেসার চালু করতে পারবেন না। তাই এই কারণেই এটা লাগবে। এটার দাম হলো, এটা সস্তাই থাকে। তাই এটা যে কোনো কম্প্রেসার চালাবেন, এটা আপনাদের লাগবে। মোটর চালালেও লাগবে। তাই ক্যাপাসিটারের মধ্যে অনেক আইটেম থাকে। তা এটার মধ্যে অনেক আইটেম আছে, যে 3 পিনুলা, 2 পিনুলা। দেখেন, এটা হইলো যে 2 পিনুলা থাকলে হয়তো দেখা যাইতেছে যে আপনার লেখা থাকবে 35+4, 34+5। তো এরকম লেখা থাকে। আপনারা, আমি লেখাটাও দেখাইতে পারি। ওই যে দেখেন, যদি আপনাদের ক্লিয়ার দেখতে পারেন, দেখেন ওই যে 50+5 ওই যে লেখা। এখানে হয়তো তেমন বোঝা যাবে না, তো এটা লেখা আছে। তো যাকে এরকম এই যে 3 পিনুলা, এটার কম্বাইন ক্যাপাসিটার কয় আবার। তো এটা 3 পিনুলা থাকে। তো আরেকটা দেখেন, এটা হইলো ওর ডাবল পিন, মানে এটা হইলো ডাবল পিন, 2 পিন। তো এটা বুঝবেন যে কমন স্টার্টিং। আর এটাও কমন স্টার্টিং, এটা ফ্যানের জন্য এক্সট্রা একটা দিছে, আর এটার মধ্যে ফ্যানের জন্য দেওয়া হয় নাই। তো এই কারণে দুটোই চলে। ফ্যানের জন্য এটার মধ্যে না দেওয়ার কারণে অসুবিধা নাই। আপনারা আরেকটা যে আলাদা ক্যাপাসিটার ইউজ করতে পারবেন। তো এসির যে কম্প্রেসারটা, আমি ওই কম্প্রেসারটারও আপনারা দেখাতেছি। এই যে কম্প্রেসারটা দেখেন, এই যে হইলো
রোটারি কম্প্রেসার। এটা হলো উইন্ডো এসির মেঝে এখন বর্তমানে সবচেয়ে বেশি আসে, কিন্তু আগে বড় কম্প্রেসার আসতো, এখন ছোট ছোট এই রোটারি কম্প্রেসারে বেশি আসে। তো এই দেখেন, এটা হইলো কম্প্রেসার। এই যে আর একটা, এটা হইলো ফ্যান মোটর। ওই যে দেখেন যে ফ্যান মোটর, এটা হইলো এক সাইডে দা ভিতরে ঠান্ডা বাতাস দিবে, আর এক সাইডে দা দেখেন গরম বাতাস বাইরে দিবে। ওই ডাবল শফটের এই মোটর। তো এই কারণে দুনো সাইডে দিয়া এটা উইন্ডো এসির মধ্যে ডাবল সাইডের এই সব থাকে, দুনো সাইডে নাম্বার থাকে। তো এটা ওই মেন বাতাস দুনো সাইডে দেওয়ার এটাই একমাত্র ইয়ে। তো এই কারণে এই মোটর এটা। আর এই মোটর চালাইতে হইলে যে আমি বলছি যে যে ক্যাপাসিটারটা লাগবে, এটা হইলে এক এক মোটরের মেঝে এক এক রকম ক্যাপাসিটার। কোনো মোটরের মেঝে 5 MFD, কোনো 6 MFD, কোনোটার মেঝে আবার 4 MFD, 2 MFD। এটা এক এক মোটরের এক এক হিসাব। তো এখানে একটা এসির মধ্যে বেশিরভাগ এতগুলি যন্ত্র থাকে, যে সামানগুলি দেখাইলাম না, এগুলি থাকে। এর মধ্যে আপনাদেরকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে, যে কয়েল, কুলিং কয়েল, যে যে কয়েলটা ঠান্ডা করে, এই ঠান্ডা করে হেঁটেও আমি দেখাইতেছি। এই ঠান্ডার মাধ্যমে যেটা ঠান্ডা করে এই কয়েলটাও দেখাইতেছি। এই যে দেখেন যে ওই যে এই যে কয়েলটা, এই যে কনডেন্সার, এটার এই কয়েলটার মাধ্যমে দেখেন, এটা আমি দেখাইতেছি। এই যে এই কয়েলটা দেখেন, এই কয়েলটার মাধ্যমেই এটা ঠান্ডা থাকে, ঠান্ডা বাতাস দিব এই কয়েলটা ঠান্ডা হয়ে যায়। তারপরে এই যে ব্লোয়ারটা দেখাইছিলাম, এই ব্লোয়ারটা এদিক দা ঠান্ডা বাতাস বাহির হবে। তো এই যে আমি আপনাদেরকে বলছিলাম যে সিলেক্টর সুইচ, ওই যে দেখেন সিলেক্টর সুইচ, এটা হলো সিলেক্টর সুইচ। এই সুইচটা দেখেন আমি ধরে রাখছি, এটা ওই যে ফ্যান চলে, কম্প্রেসার, এটা কম্প্রেসার হাই, কম্প্রেসার লো, সবই আছে। তা আবার এভাবে ঘুরাইলে দেখেন এটা হয়ে যাবে যে হিট, যে গরম বাতাস দিবে। ওই যে এটা হইলে গরমের লো বাতাস, গরমের হাই বাতাস। আর যে থার্মোস্টেটটা আছে না, ওই যে থার্মোস্টেট, এটা হইলো আপনাদের রুম টেম্পারেচার। দেখেন এই কয়েলের মেঝে যেভাবে লাইগা রয়েছে, দেখছেন এই কয়েলের মেঝে যেভাবে লাইগা রয়েছে, এই থার্মোস্টেটটা ওই, এটা ওই রুমের ঠান্ডা, যে রুমের ঠান্ডা থাকলে এইটাই কম্প্রেসারটা বন্ধ করবে। আর যে বাহিরে গরম বাতাসটা দেয়, ওই যে আপনাদেরকে দেখাইতেছি, যে ওই যে দেখেন এই জায়গায় দেখা যায় যে ফিটিং করা এই ফ্যান মোটরটা ওই গরম বাতাস বাহিরে বের করে এই কয়েলটার দ্বারা, এই কয়েলটার ভিতর দিয়া যে কন্ডেন্সারটা, এটা দা বাহিরে বের করে গরম বাতাসটা। তো গরম বাতাসটা বাহির করলে ওই, তো এই গরম বাতাসটা বাহির কইরা এই যে দেখেন এই এনো ক্যাপেলারি, এই ক্যাপেলারির মাধ্যমে এই জিনিসটা আপনারা জানা জরুরি আছে। এই যে চিকুন একটা তামার পাইপ দেখা যায়, চিকুন, খুবই চিকুন। এটা চিকুনের মেঝে 6-7টা কোয়ালিটি থাকে। এই যে দেখেন 6-7টা কোয়ালিটি থাকে, এক একটার সাইজ এক এক রকম। তো এইটা দেখে রাখেন যে এই ক্যাপেলারি দ্বারা করলাম ওই কুলিং কয়েলটা ঠান্ডা হয়। তো আপনারা এটার নাম ওটাও যাই না রাখেন, এই ক্যাপেলারি। তো দেখেন ওই কম্প্রেসারটা ওইটার মধ্যে লাগাইল আছে, তো এইটাও আমি দেখাই দিলাম। ওই যে দেখেন এখানে আরেকটা মোটর আছে, যে মোটরটা ডাবল শপ বলছিলাম, যে তো দুনো সাইডে তা বাতাস, এক সাইডে গরম বাতাস বাইরে হবে, এক সাইডে তা ঠান্ডা বাতাস দিবে। তো এটা একটা উইন্ডোটা বেশি। তো উইন্ডোটা বেশির যে পুরা ডিটেল আমি আপনাদেরকে বইলা দিছি। তো আমি আজকে আর বলতে পারব না, কারণ বইলা হয়তো ভিডিও নাম্বার করলে হয়তো অনেকে বিরক্ত হইব। তাই আমি আশা করি আপনারা সবাই দেখবেন। তো এর ভিতরে যদি কারো আমার কোনো হয়তো কথার মধ্যে কোনো ভুল হতে পারে, কারণ আমি আসলে তেমন ক্যামেরাম্যান না, আমি নিজেই মোবাইল ধইরা হাতে কইরা এটাই করছি। তো এটা এই বলে আজ এখন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।